হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। মাই ফ্যামিলি ফুড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মা ছেলে দুজনেই বসে পড়েছে। তা আজকে চ্যালেঞ্জ হচ্ছে, আজকে চ্যালেঞ্জে বসেছি মা ছেলেতে। চ্যালেঞ্জে কি কি আছে সেটা বলে দিই। হচ্ছে লাচ্ছা পরোটা আছে 3টে করে, ডিমের অমলেট আর বেগুন ভাজি, স্যালাড আছে, ফুলকপি আলুর রসা। বিশাল খাওয়া, ঠিক আছে। সঙ্গে আছে কোল্ড ড্রিঙ্কস। আর সবটা শেষ করতে হবে। আর যে হাঁ করে ফার্স্ট দেখাতে পারবে সেই হচ্ছে, লাস্ট হয়ে যাচ্ছে, যে ফার্স্ট দেখাতে পারবে সেই হচ্ছে উইনার। আর যে হেরেছে তার জন্য তো রয়েছে মজাদার পানিশমেন্ট। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নাও 3 2 1 স্টার্ট। ও দু হাতে ছিটতে হবে। লাচ্ছা পরোটা বাবা খুব ভালো লাগে। লাচ্ছা পরোটা বেগুনটা ভালো লাগে। পরোটা তো পুরো ছাড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। ভালো হচ্ছে বলে তো ছাড়িয়ে যাচ্ছে। ভালো হয়েছে না কোনো পাক। দেখবে ভালো লাগছে না। ভিজিয়ে নিয়ে আনিলে মাছটা পেরে ওঠা যাবে না।
বেগুন ভাজা, ফুলকপি আর আলুর যে রসা ঝোল করছে একসাথে খেতে হেভি লাগছে। আমার পরোটার মতো নেই, সব ছাড়িয়ে গেছে। পরোটা কিন্তু ঘরে বানানো। এবার কেমন হয়েছে বল? ভালো হয়েছে। খাবার দুটো সব দোকানে শেষ করলাম, এখন একটা রয়েছে গোটা। তোর জায়গা আমার পায়েছে। মধ্যে তো তোমারই আগে শেষ হবে। না না শসাটা গোটা দিলে
ভরে আছে। জিরার বড় থেকে উঠে গেল তো। আমি বললাম না পেট ভরে গেছে। তো চ্যালেঞ্জ সারা মুখ হয়ে গেছে। আমি একটা ঝেড়ে নিলাম। ওরে বাবু আমি ক্লাস থেকে যাই আর কি হবে? আহ আহ আহ। তো আমি জিতে গেছি, বলো বন্ধুদের। আমি চেষ্টা করেছি অনেক, বলছে মা অনেক চেষ্টা করেছে আর হয়ে উঠলো না, জিততে পারলো না, তাই পানিশমেন্ট নেবে রেডি হচ্ছে। ফিরে আসলে চলে এসেছি পানিশমেন্ট নিয়ে। লাচ্চা বড়টা খেয়েছে ফুলকপি রসা দিয়ে, হেরেছে। পানিশমেন্ট নিয়ে এসছি লেবু, তো লেবুটাকে কেটে নিয়ে এসছি 4 টুকরো করে, 2 টুকরো খেতে হবে না, 2 টুকরো না, 2 টুকরো না, না 1 টুকরো। বাবা 1 টুকরো, ঠিক আছে তাহলে নুন ছাড়া খাও। এই চিবিয়ে খেতে হবে, 1 টুকরো দেবো, চিবিয়ে খেতে হবে। এই যে এই সাইজটা দাও। না তুই 4 টুকরো এনেছিস, আমি এর মধ্যে না আমি 2টো বলেছি, একটা খেতে হবে, তো সেটা এটা খেতে হবে নুন ছাড়া, খোসার সময় চিবিয়ে চিবিয়ে খেতে হবে। তোমার জন্য একটা হেল্প হতে পারে, দানাগুলো ফেলে দাও। নুন ছাড়া ভালো লাগে? হ্যাঁ ঠিক আছে, দিয়ে নে। আমি খালি পানিশমেন্টই খাচ্ছি। দাও। তো বন্ধুরা লেবু খাচ্ছে কাঁচা নুন ছাড়া। চিবিয়ে দেখি দাও। ঠিক আছে, যেমন টক তেমন তিতকুটি তিন কষা, বিশাল টক। হ্যাঁ ফেলে দিই। দিতে গন্ধ বেরোচ্ছে কি। তো বন্ধুরা পানিশমেন্ট আমার ছেলে আমাকে দিল, তা ছিল না বেশি, অল্প একটু ছিল,
তাও চেষ্টা করেছি অনেক, তবুও পৌঁছাতে পারিনি আগে। আর কি করব। হ্যালো, তার মানে আমাকে পরের দিন রেডি থাকতে হবে, যদি দেয় তো পানিশমেন্ট তখন। এত সুন্দর খেয়ে মুখটাই তো আমার বেস্বাদ হয়ে গেল পুরো। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টাটিও ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুবই শীঘ্রই পৌঁছে যাবে। আজকের মতো টাটা।